বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা বুটাসিট ওষুধটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। বুটাসিট ওষুধটি মূলত একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড মার্কেটে বাজারজাত করে থাকে। বুটাসিট ওষুধটি দুটি ক্যাটাগরিতে মার্কেটে পাওয়া যায়, বুটাসিট সিরাপ আকারে এবং বুটাসিট ড্রপ আকারে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বুটাসিট ওষুধটির সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব, এর খারাপ দিক, এর ভালো দিক এবং কোন কোন সমস্যার ক্ষেত্রে বুটাসিট ওষুধটি খাওয়া যাবে এবং কোন কোন রোগীদের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব। সকল বিষয়বস্তু জানতে পুরো ভিডিওটির সাথেই থাকুন। আর আপনাদের কাছে একটু অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, যাতে কোনো মূল্যবান অংশ আপনার অজানা না থেকে যায়। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। চলুন তাহলে প্রথমে জেনে নেওয়া যাক কোন কোন সমস্যার ক্ষেত্রে বুটাসিট ওষুধটি খাওয়া যাবে এবং কোন কোন রোগীদের ক্ষেত্রে বুটাসিট ওষুধটি দেওয়া হয়ে থাকে। বুটাসিট ওষুধটি মূলত যে সকল রোগীদের শুষ্ক কফ ও কাশির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেই মূলত দেওয়া হয়ে থাকে এবং কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে বেশ কিছুদিন যাবৎ কাশির সমস্যা নিয়ে ভুগছে, বুকের ভিতরে জমাট বাঁধা কফ আটকে আছে, কফ উঠছে না, এমন সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও বুটাসিট ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কাশতে কাশতে দম আটকে আসে বা কাশি ভালো হচ্ছে না, এমন সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও বুটাসিট ওষুধটি দেওয়া হয়ে থাকে। বুটাসিট ওষুধটি সেবনের ফলে বুকের ভিতরে জমাট বাঁধা কফ উঠিয়ে আনতে সাহায্য করবে এবং দ্রুত কাশি ভালো করবে। বুটাসিট পেডিয়াট্রিক ড্রপটি মূলত শিশুদের ক্ষেত্রেই দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। যে সকল শিশুদের ঠান্ডাজনিত কাশির সমস্যা রয়েছে অথবা বেশ কিছুদিন যাবৎ শুষ্ক কাশি নিয়ে ভুগছে, এমন সমস্যা রয়েছে, সেই সকল শিশুদের ক্ষেত্রে বুটাসিট ড্রপটি দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। বুটাসিট ওষুধটি মূলত ঠান্ডাজনিত কাশির সমস্যা রয়েছে অথবা বুকের ভিতরে জমাট বাঁধা কফ রয়েছে তাদের ক্ষেত্রেই দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। বুটাসিট ওষুধটি সেবনের 3 থেকে 5 দিনের মধ্যে একটি ভালো রেজাল্ট পাওয়া যায়। উক্ত সমস্যাগুলোর ক্ষেত্রে বুটাসিট ওষুধটি দেওয়া হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনার যদি উক্ত সমস্যাগুলো থেকে থাকে, দেখা গেছে আপনারও শুষ্ক কাশির সমস্যা রয়েছে অথবা বুকের ভিতরে জমাট বাঁধা কফ রয়েছে বা কাশি ভালো হচ্ছে না, এমন সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনিও বুটাসিট ওষুধটি সেবন করতে পারেন। এর কার্যকারিতা খুবই ভালো। এটি সেবনের ফলে 3 থেকে 5 দিনের মধ্যে একটি ভালো রেজাল্ট পাবেন। চলুন তাহলে বুটাসিট ওষুধটির খাবার নিয়ম বা সেবন বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বুটাসিট সিরাপটি দৈনিক 2 চামচ করে 3 বেলা সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে রোগীর সমস্যার উপর নির্ভর করে এর ডোজ পরিবর্তন হতে পারে, বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যেতে পারে। শিশুদের ক্ষেত্রে বুটাসিট ড্রপটির খাবার নিয়ম হলো, শিশুদের ক্ষেত্রে বুটাসিট পেডিয়াট্রিক ড্রপটি দৈনিক 1 চামচ করে 2 বেলা সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সেবনের পূর্বে ডাক্তার সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে শিশুর সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর ডোজ পরিবর্তন করে দিতে পারে, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সমবস্থায় বুটাসিট ওষুধটি সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সেবনের পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, বুটাসিট ওষুধটিতে যেমন ভালো দিকও রয়েছে তেমন কিছু খারাপ দিকও রয়েছে, যেটা আমরা সহজ ভাষায় সাইড এফেক্ট বলে থাকি। চলুন তাহলে জেনে নেওয়া যাক কি কি সাইড এফেক্ট রয়েছে বুটাসিট ওষুধটিতে। তবে বুটাসিট ওষুধটি সেবনের ফলে তেমন কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি। অল্প সংখ্যক রোগীদের ক্ষেত্রে সামান্য কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন অল্প সংখ্যক রোগীদের ক্ষেত্রে বুটাসিট ওষুধটি সেবনের ফলে শরীরে পুষ্করি আকার দেখা দিতে পারে এবং কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে বুটাসিট ওষুধটি সেবনের ফলে বমি ভাব হতে পারে অথবা বমি হচ্ছে এমনটা দেখা দিতে পারে এবং অল্প সংখ্যক রোগীদের ক্ষেত্রে বুটাসিট ওষুধটি সেবনের ফলে চোখে ঝাপসা ভাব দেখা দিতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই বুটাসিট ওষুধটি অতিরিক্ত মাত্রায় সেবন করলে এ সকল সমস্যা দেখা দিতে পারে। তাই বুটাসিট ওষুধটি সেবনের পরিমাণ কমিয়ে দিলে উক্ত সমস্যাগুলো থেকে অতি তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়। বুটাসিট ওষুধটি সেবনের ফলে উক্ত সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই ওষুধটি সেবন থেকে বিরত থাকতে হবে এবং সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করে পরবর্তী ধাপে যাওয়া যেতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে রোগীর সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর ডোজ পরিবর্তন করে দিতে পারে অথবা ওষুধটি সেবন থেকে বিরত থাকতে বলতে পারে। চলুন তাহলে বুটাসিট ওষুধটির দাম সম্পর্কে জেনে নেওয়া যাক। বুটাসিট সিরাপটির বর্তমান বাজার মূল্য পার পিস 80 টাকা করে এবং বুটাসিট পেডিয়াট্রিক ড্রপটির বর্তমান বাজার মূল্য পার পিস 50 টাকা করে। সময়ের সাথে সাথে এর দাম পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই বক্সে থাকা দামটি চেক করে কিনতে হবে। বুটাসিট ওষুধটি কেনার পূর্বে এবং সেবনের পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেটটি দেখে কিনতে হবে এবং সেবন করতে হবে। বুটাসিট ওষুধটি যদি এক্সপায়ার হয়ে যায় আর আপনি যদি ওই বুটাসিট ওষুধটি সেবন করেন, সেক্ষেত্রে আপনার বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই অতি সতর্কতার সাথে বুটাসিট ওষুধটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, বুটাসিট ওষুধটি নিয়ে সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপর যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা ভিডিওটি থেকে যদি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।